তাই তো আমার লক্ষাই কোথায় গেল? লক্ষ্মীটাকে দেখতে পাচ্ছি না কেন? লক্ষাই লক্ষাই ডাক সাড়া দেয় না কেন? এই লক্ষাই মা ওরে লক্ষাই তুই কত দূরে আছিস বাবা? এদিকে আয় না লক্ষাই। ও মাটি দিয়ে হয় যে গড়া মায়েরই প্রতিমা শুরুতে মা আমি তোকে দেখতে শেষে মা এমনি মহিমা আই না বাবা। মাটিয়ার মাকে তাই ওমা জানাই প্রণাম। আই বাবা। মাদি সরু মাটি তার না মা দিয়ে সরু মাটি তার মাটি দিয়ে হয় যে গড়া মায়েরই প্রতিমা মাটি দিয়ে হয় যে গড়া মায়েরই প্রতিমা শুরুতে মা শেষে মা এমনই মহিমা মাটিয়ার মাকে তাই মাটিয়ার মাকে তাই জানাই প্রণাম। আমি আসি মাসি আই না বাবা। আই না বাবা। মা দিয়ে শুরু যার মাটি তার নাম মা দিয়ে শুরু যার মাটি তার নাম মানা হলে মানুষ নামের মানুষ হতো না তো সারে গামা সুরের সাধনা মানা হলে মানুষ নামের মানুষ হতো না তো সারে গামা সুরের সাধনা তাই মাটিয়ার মাকে তাই মাটিয়ার মাকে তাই জানাই প্রণাম। ওরে লক্ষাই ওরে লক্ষাই আমাকে তুই এত ভালোবাসিস বাবা। ভালোবাসিস বাবা। মা দিয়ে শুরু যায় মাটি তার নাম মা দিয়ে শুরু যায় মাটি তার নাম মাটি দিয়ে হয় যে গড়া মায়েরই প্রতিমা মাটি দিয়ে হয় যে গড়া মায়েরই প্রতিমা শুরুতে মা শেষে মা এমনই মহিমা মাটিয়ার মাকে তাই মাটিয়ার মাকে তাই জানাই প্রণাম। মা দিয়ে শুরু যার মাটি তার নাম মা দিয়ে শুরু যায় ও মাটি তার মাগো আমি কতটা খেলার মাঠে খেলা করছিলাম এই অসময় তুমি মাকে লক্ষ্মী লক্ষ্মী বলে ডাকলে কেন বলে না মা? ওরে লক্ষাই আমি তোকে ডেকেছি কেন জানিস বাবা? কিসের জন্য বলো না মা?
তুই তো বড় হয়েছিস, তাই তোর পিতা তোকে বিবাহ দিতে চাই। তুই বিবাহ করবি বাবা? না না মা, না এ তুমি কি বলছো মা? এখন আমার খেলাধুলো করার সময়, আমার এখন পড়াশোনা করার বয়স। আমি এমন কি অপরাধ করেছি তোমার চরণে মা, যার জন্য আমার বিবাহ বন্ধন আবদ্ধ করতে চাইছো মা? ওগো জননী আমার, আমি তোমার তুমি পায়ে ধরে বলছি মা, আমি এখন বিবাহ করব না মা, আমি এখন বিবাহ করব না মা। ওরে লক্ষাই, কোন মা চাই না বাবা, কোন পিতা চাই না সন্তান বড় হলে বিবাহ দিয়ে সুখী হতে কিবা খুশি হতে? তাই তুই বড় হয়েছিস, তোকে বিবাহ দিয়ে আমরা সুখী হতে চাই, খুশি হতে চাই বাবা। জানি মা, জানি প্রত্যেক সন্তানের কর্তব্য পিতা মাতাকে সুখী করার। আমার বিবাহে তোমরা যদি সুখী হও, তোমরা যদি শান্তি পাও, আমি বিবাহে মত দিলাম মা। তাহলে এই সংবাদটা পিতার কাছে পৌঁছে দাঁড়াও দাঁড়াও মা, দাঁড়াও। বিবাহ করবো ঠিকই মা, কিন্তু বিবাহের পূর্বে আমার একটি শর্ত রয়েছে মা। ওরে লক্ষাই, তোর কি শর্ত তুই মায়ের কাছে বল না? বলে শুনবো মা, তুমি শুনতে চাও মা? হ্যাঁ ওগো বাবা। জননী, অতি শৈশবকাল হতে মনে বড় বাঞ্ছা একটিবার যাবো অদূর দেশে মনোগত করতে মা। তাই আজ তোমাকে যে হাসি মুখে বিদায় দিতে হবে মা। নারে লক্ষাই, নারে লক্ষাই, ও কথা বলিস না বাবা। ওরে লক্ষাই, আমি সব কিছু পেয়ে সব কিছু হারিয়ে ফেলেছি মা, আর আমি তোকে হারাতে চাই না। মা গো, আমি তোমার কোনো কথা শুনবো না তাই মা। তুই আমাকে ছেড়ে কোথাও যাবি না বাবা। মা, মা গো মা, ও মা, আমি তোমার সব কথা শুনবো মা, কিন্তু আমি আজ তোমার কোনো কথা শুনবো না মা। আমি জোর পূর্বে চলে যাব মা। ওরে তোরে লক্ষা, তোরে লক্ষাই বিদায় দিতে ওরে এখন আমি মা, ওই আমি পারিব না রে। আমি তোমার কোনো কথা ওরে শুনবো না। তোরে লেখা ওই ছেড়ে তুই কোনোদিন কোথাও যাবি না। ও বাবরে বিদায় দিতে এখন আমি পারবো না রে। এখন আমি পারিব না বাবা, এখন আমি পারিব না রে। এখন আমি পারবো না বাবরে, এখন আমি পারবো না রে। এখন আমি পারিব না বাবা, এখন আমি
বলছো মা? ও মা, আমি তো এখনো আছি মা। আজ আজ আমি তোমাকে তো মামা বলে ডাকি মা। তুমি অমন করে দুঃখ করছো কেন মা? একটিবার তুমি আমাকে বিদায় দেবে না মা? ও মা, মা, আমি তোকে কোনো দিন বিদায় দেব না। মা, আমায় ছেড়ে তুই কেন যাবি? মা তুমি আমাকে বলো না আমি যাই মা। তুই চলে গেলে মা। কে আমায় মামা বলে ডাকবে? কে নিয়ে থাকবো চম্পকের বুকে? গো মা, ও মা বুঝো না। আমি তোকে ভুল বুঝতে পারি। ও মা তুমি যে মায়া মা, ও মায়া আমি ছেলে আমার মা গো মা, ও মা ভুল ভেব না। ও মা তুমি যে মায়া আমি ছেলে। ও মা যাবো আমি মনোব্রতে, ও মা যাবো আমি মনোব্রতে। না বাবা, যাস না। ফিরে এসে আমায় ছেড়ে যাস না। বসবো বলে মা গো মা, ভুল ভেব না। তুমি যে মায়া আমি যে ছেলে। তুমি যে মায়া আমি যে ছেলে। ও মা দাও মা বিদায় যাবো চলে। যাবো চলে। ও মা দাও মা বিদায় যাবো চলে। ফিরে এসে মা বসবো বলে মা গো মা, ভুল ভেবো না। তুমি যে মায়া আমি যে ছেলে। ওরা তুমি যে মায়া আমি যে তোমার শোনা ছেলে। ও মা তোমার কথায় হৃদয় গাথা, তোমার কথা হৃদয়ে কথা। ও মা তোমার কথায় হৃদয় গাথা, তোমার কথা মা না যাব ভুলে। মায়া আমার মা ভুল ভেবো না। তুমি যে মায়া আমি যে ছেলে। তুমি যে মায়া আমি ছেলে। মা, আমি তোমার কোনো কথা শুনবো না মা, কোনো বাধা মানবো না মা। না, আমার একাত্ম মন চেয়েছে। যাস না। মা, আমি তোমাকে আমি এত তোকে বলছি বিদায় তুমি দিতে তাও আমাকে পারবো বিদায় না দিবে না রে। তাই না মা? তুমি যদি আমার স্বেচ্ছা বিদায় না দাও আমি কি করবো জানো মা? আজ তোমাকে ছেড়ে, এই রাজপ্রাসাদ ছেড়ে, এই রাজ্যবাসীকে ছেড়ে আমি চিরদিনের মতো জোর পূর্বে চলে যাব মা। লখাই মাকে ছেড়ে যাবি রে কথা। ওই আমার লখাই গুণামণি। ও বাবরে মাকে ছেড়ে আজ যাবি কোথায়? ওই আমার লখাই গুণামণি। বাবি রে মাকে ছেড়ে যাবি রে কোথায়? লখাই গুণামণি। বাবরে মাকে ছেড়ে যাবি কোথায়? লাখাই
শ্রীরামচন্দ্র গিয়েছিল 14 বছরের জন্য বনবাসে, তাই তো কৈশোরা রানী কেঁদে কেঁদে পাগলি হয়ে গেছিল মা। মা গো, আমি তো যাবো একটি সপ্তাহের জন্য মা, তুমি আমাকে বিদায় দিবে না বলো না মা, বলো না। ওগো জননী আমার, তুমি আমাকে একটিবারের জন্য হাসি মুখে বিদায় দাও না মা। লখাই, তুই আমাকে উপদেশ দিচ্ছিস বাবা? শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য 14 বছর বনবাসে চলে গিয়েছিল। দরজার পাশে দাঁড়িয়ে কৌশল্যা দেবী, কোথায় আমার রাম, কোথায় আমার রাম? রাম রাম বলে 14 বছর কেঁদেছিল রে বাবা। সে কথা তুই জানিস না রে লখাই? ওরে লখাই, মা, সন্তান হারা বেদনা মা ছাড়া কেউ জানে না মা। তাই শুধু ভয়, আমার শুধু ভয় বাবা, তোকে হারাবার ভয়। মা, ওকে জননী আমি সবই জানি না। শ্রীরামচন্দ্র গিয়েছিল 14 বছরের জন্য বনবাসী পিতৃ আজ্ঞা পালনের জন্য, তাই কৌশল্যা রানী জানতে 14 বছর পূর্ণ না হওয়া পর্যন্ত কোনোদিনের জন্য ফিরে আসবে না শ্রীরামচন্দ্র। তাই তো দরজার পাশে দাঁড়িয়ে কৌশল্যা রানী মা শুধু রাম রাম বলে কেঁদেছিল মা। ও মা, আমি তো যাবো একটি সপ্তাহ দেখবে, দেখতে দেখতে কেটে যাবে মা। ও মা, বলো না মা, বলো না, তুমি আমাকে বিদায় দেবে না? ও মা, আজ তোমার কোনো বাধা কোনো নিষেধ আমি মানব না মা। হয়তো আমি তোকে বোঝাতে পারলাম মা গো, না। আজ আমি তোমার কোনো কথা শুনবো না মা, শুধু একটিবার তুমি মাকে হাসি মুখে বিদায় দাও না মা। ও মা, বলো না, তুমি নীরব কেন, বলো না মা। ও মা, তুমি তোমার সবই দেখিয়েছো মা, শুধু তোমার জন্য পৃথিবী আলো বাতাস দেখেছি মা। তুই তো বড় হয়েছিস মা, তাই আমি তোকে বোঝাতে পারলাম না রে মা। লখাই। আমি জানি বাবা, তুই আমার কোনো কথা শুনবি না। মা, জানি লখাই, মা, বলো না মা, বলো না, আমি যাই মা। ও মা, তুমি নীরব করে দাঁড়িয়ে আছো কেন মা? তুমি নীরব হয়ে দাঁড়িয়ে আছো কেন? বলো না মা, বলো না, আমি যাই আমি তোকে মা। আমি তোকে বিদায় দিলাম না লখাই। মা, মা গো, তোমার মুখ থেকে এই কথাটি শোনার জন্য আমি অধীর আগ্রহে বসেছিলাম গো জননী। কথায় বলে পিতা সর্বপিতা ধর্মপিতা হি পরমান্তপি বিধিমাপন্নে পিয়ন্তে সর্বদেবতা জননী জন্ম ভূমিষ্ঠ স্বর্গা তুমি করিয়াছি জননী আমার। তুমি আমার কাছে স্বর্গের থেকে বড় মা। আজ তুমি যদি আমাকে হাসি মুখে বিদায় না দাও, তাহলে আমার মনের আশা কেমন করে পূরণ হবে বলো না মা। লখাই, শুধু যাবার সময় তুমি আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো মা। যে মনো আশা নিয়ে যাচ্ছে মনোব্রতে, সেই মনো জয় করে ফিরে আসতে পারি যেন আমি তোমারই কাছে মা। তুমি আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো মা, তুমি আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো মা। ওরে লখাই, আমি তোকে আশীর্বাদ করছি বাবা, তোর মনোবাসনা পূর্ণ হবে, তোর মনোবাসনা যেন পূর্ণ হয় বাবা। মা গো, তুমি এমন করে চোখের জল ফেলে আমি কেমন করে যাই বলো না মা। কোনো সন্তান কি পারে তার মায়ের চোখের জল থেকে বিদেশ যাত্রা করতে মা? ও মা, আমি তোমার কথা দিচ্ছি মা, আমি কোনো দিনের জন্য তোমার চোখের জল আমি ছড়াবো না মা। শুধু আজ একটিবার তুমি আমাকে বিদায় দাও মা, আমার মনের আশা তুমি পূর্ণ করতে দাও। আমি কথা দিচ্ছি মা, কোনো দিনের জন্য আমি তোমার চোখ থেকে জল ঝরাতে দেবো না মা। মা, আর আমি কাঁদবো না মা, যা বাবা, তোরাই ফিরে আসিস, আসলে তোরাই ফিরে আসিস। মা, এই সন্তান হারা মাকে মা, একটিবার মা বলে ডাকিস বাবা। মা গো, তুমি ছাড়া কাকে মা বলে ডাকবো মা? যেখানে যাই না কেন, যত দূরে যাই না কেন, যেখানে থাকি না, যে অবস্থায় থাকি না কেন, শুধু মা মা বলে ডাকবো, শুধু তোমার। ওকে জননী আমার, শুধু তোমার জন্য পৃথিবীর আলো বাতাস দেখেছি মা। তোমাকে আমি কেমন করে ভুলি না বলো না মা। মা গো, আজ আমি আসি মা, আরে লখাই, আসি মা, আমি আসি মা। লখাই, লখাই, তুমি মনি করে
ডেকো না গো মা। তোমার চোখে জলে পদ যে আমার পিছা হয়ে ও তুমি অমন করে মা দেখো না গো মা। তোমার চোখের জলে পদ যে আমার ও মা পিছাল হয়ে যায়। তুমি অমন করে দেখো না গো মা। তুমি অমন করে কেঁদো না গো মা। তোমার চোখের জলে পদ যে আমার পিছাল হয়ে যায়। তোমার চোখের জলে পদ যে আমার পিছাল হয়ে যায়। অমন করে কেঁদো না গো মা। তোমার চোখের জলে পথে আমার পিছাল হয়ে যায়। তোমার চোখের জলে পথে আমার পিছাল হয়ে যায়। ওই মা সাজের বেলায় তুলসী তলায়, সাজের বেলায় তুলসী তলায় দিও প্রদীপ জেলে। যেখানে থাকি মাকে ডাকবো মামা বলে। সাজের বেলায় তুলসী তলায় দিতে প্রদীপ জেলে। যেখানে যাবো না গো ডাকবো মামা বলে। ওই মা সাজের বেলায় তুলসী তলায়, সাজের বেলায় তুলসী তলায় দিও প্রদীপ জেলে। যেখানে থাকি মাকে ডাকবো মামা